এই মোবাইলটা ডেড হয়ে গেছে, মোবাইলটা অন হচ্ছে না। কাস্টমার এসে আমাকে বলতেছে ভাই এটাকে জীবিত করে দেন যেভাবেই হোক। সো আমি এই ফোনটা খুলে ফেললাম, আর দেখতে পারছেন আমি শর্ট থেরাপি দিচ্ছি। সো দেখতে পারছেন আমি যখন ব্যাটারি কানেক্ট করতেছি সাথে সাথে কিন্তু একটা ক্যাপাসিটর গরম হয়ে যাচ্ছে। তো আমি বুঝতে আর বাকি নাই যে এটাই শর্ট। আবার দেখতে পারছি হ্যাঁ আমি কনফার্ম যে এই ক্যাপাসিটরটা রিমুভ করলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এই ছোট্ট একটি ঘাতক ক্যাপাসিটর যে একটি ফোনকে ডেড করে ফেলে। তো এটা আমি রিমুভ করে নিলাম। তো এখন দেখেন আমি ফোনটি অন করার চেষ্টা করতেছি, ফোনটি কিন্তু অন হয়ে গেছে। এই ভিডিওগুলা করতে অনেক কষ্ট হয়। সো আপনাদের ভালোবাসায় আমি একটা সাবস্ক্রাইব পেতেই পারি। সো একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।